আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে নিজের নামে রিংটোন বানাবেন কোনো সফটওয়্যার ছাড়া। আর একটা কথা বলে রাখি, যারা এখনও আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। আপনি যদি এখন শুরু করছি, আর কথা না বাড়িয়ে দেখান কিভাবে আপনি আপনার নিজের নামে রিংটোন বানাবেন। প্রথমে মোবাইলের ক্রোম ব্রাউজারে যাবেন। ক্রোম ব্রাউজার বা ইন্টারনেট ব্রাউজার এর মাঝে যে কোনো একটির মাঝে প্রথমে যাবেন। আমি ক্রোম ব্রাউজারতে যেয়ে দেখাচ্ছি। প্রথমে ক্রোম ব্রাউজারে যাবেন। ক্রোম ব্রাউজারে যাওয়ার পর সবার উপরে লিখবেন সাউন্ড অফ টেক্সট। দেখেন আমি লেখার আগেই এখানে এই লেখাটা চলে আসছে। দেখেন ঠিক এই লেখাটাতে আপনি ক্লিক করবেন। তারপর এরকম ভাবে আসবে। আসার পর এখানে সবার উপরে দেখতে পাবেন soundoftext.com, এখানে ক্লিক করবেন। এটা ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর দেখবেন ঠিক এরকম ভাবে আসবো। তারপর আপনি এখান থেকে যে ভাষায় দিতে চান সে ভাষা এখানে দিতে পারবেন। এখানে ইংলিশ, দেখেন অনেক ভাষা আছে, আপনি যেটা ইচ্ছা সেটাই দিতে পারেন। আমি এখানে ইংলিশ দিচ্ছি, ইংলিশ। এখন আপনি কোন নামে রিংটোনটি বানাতে চান সেটা এখানে লিখবেন। আমি এখানে দিচ্ছি, আমার নামটি দিচ্ছি মেহেদি হাসান শামীম। Someone is calling you, please pick up the phone. Pick up the phone. দেখেন আমার লেখা শেষ। এখন দেখেন এটাকে আমি কিভাবে রিংটোন বানাচ্ছি। তারপর এবার লেখা শেষ হয়ে গেলে তারপর আপনি এখানে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পর এখন রিংটোনটি শোনার জন্য যেখানে ক্লিক করবেন। তারপর এখানে আসছে এখানে দেখেন রিংটোনটা আমি আবার বাজিয়ে শোনাই। এবার লেখার পর এখানে এবার পরে দেখবেন এখানে ডাউনলোড করার একটা অপশন আছে। এখান থেকে আপনার বানানো রিংটোনটি ডাউনলোড করে নিতে পারেন। আমারটি ডাউনলোড করে নিলাম। এখন আমি অন্য ভাষা দিয়ে আপনাদেরকে এটা দেখাই। আমি এটাকে আবার অন্য ভাষাতে কপি করে আমি অন্য আর একটা ভাষা দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এটা আপনারা সবাই পারবেন আশা করি। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। আর আমি আপনাদের মাঝে আরও নতুন নতুন টিউটোরিয়াল নিয়ে হাজির হব। তাই যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, দেখেন আমি এখানে কপি করে আবার দিলাম। এখন অন্য আরেকটা ভাষা দিচ্ছি। এখন হিন্দি ভাষাতে দিই। হিন্দি ভাষা দেওয়ার পর এখানে দিবেন সাবমিট। তারপর এখানে দেখেন এভাবে হচ্ছে। এখন আমার কমপ্লিট। এখন আবার দেখি, এখন হিন্দি। দেখেন আমার দুইটি রিংটোন হয়ে গেল। এভাবে আপনি রিংটোন বানাতে থাকুন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি জলদি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।